আবারো 1 লাখ টাকার ফ্রিজের মডেল চলে আসছে রিজনেবল প্রাইস। মডেল হচ্ছে 2B3 223 লিটার একটা ফ্রিজ। এটা ফ্রিজটা খুবই রানিং একটা ফ্রিজ, কারণ ডিপ নরমাল দুইটাই 50-50 এবং আরটি কুলিং সিস্টেম দেয়া আছে এবং আপনার ডিপে লাইট নরমাল লাইট মানে সবকিছু একটা ফ্রিজের মধ্যে সব দেওয়া। মানে আমি ড্রয়ারটা খুব আপডেট করছে, দেখতে খুব একটা ভালো লাগে। 1 লাখ টাকার ফ্রিজে ভাই এই ফিলটা আছে না? আছে অবশ্যই। পোস্টারের মধ্যে এটা হচ্ছে 2A7, এটার মধ্যে ব্ল্যাক কালার अवेलेबल আছে। ব্ল্যাক আছে না? কোথাও পাবেন না, কিন্তু দেওয়া যাবে, আমার কাছে আছে, দেওয়া যাবে। মডেল হচ্ছে 2A7, উপরে হবে ডিপ আর নিচে হবে নরমাল, সম্পূর্ণ নন ফোস্টার একটা ফ্রিজ। মডেল হচ্ছে 2A7 এবং আমরা ডিপ নরমাল দুইটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন এবং বডিতে কোনো আইজ হবে না। এটা খুবই ভালো একটা সার্ভিস দিচ্ছে ফ্রিজটা, এবং এই ফ্রিজটা আমি যতগুলো বিক্রি করছি ফ্রিজটা কোনো কমপ্লেন এ পর্যন্ত আমি পাইনি। এই বিগত 5-6 বছর যত ফ্রিজ এগুলো বিক্রি করছে একটা কোম্পানি পর্যন্ত আসেনি। চাহিদা ছোটোর মধ্যে যারা একটু ডিপ বড় নরমাল বড় চাচ্ছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বর্ডার ছাড়াটা, কেউ যদি এটার মধ্যে বর্ডারটা নেয়, একটু ডেলিভারি করছে ডিসপ্লেতে না, এখন দেখাতে পারতেছি না। উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। যদি কেউ বর্ডার ছাড়া নেয় সেক্ষেত্রে দামটা বাড়বে এবং বর্ডার নিলে দামটা আর একটু কমবে। এটা হচ্ছে যদি ভিতরটা একটু দেখাই দিই, এই পার্টটা হচ্ছে ডিপ সম্পূর্ণ আর এই পার্টটা হচ্ছে নরমাল। ওয়ালটন কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে 100%, এবং আপনার প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে। আমি আসলে ফ্রিজের মধ্যে এ গ্রেড বি গ্রেডটা বলি না, কারণ কাস্টমার কনফিউশনের মধ্যে পড়ে যায়। বি গ্রেড হচ্ছে আপনার এখানে বি গ্রেড লেখা থাকবে, ডিসকাউন্ট প্রাইস লেখা থাকবে, এবং আপনার গ্যারান্টিগুলো থাকবে না এরকম। যেমন নিচতলা থেকে সম্পূর্ণ 5তলা পর্যন্ত আমার শোরুম। আমার এখানে আসলে 3টা ব্র্যান্ড পাবে। নিচতলা, দোতলা আমার ওয়ালটন আছে, 3তলায় ভিশন এবং 4তলা আমার সিঙ্গার আছে। আপনাদের অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনগণ ঢাল দিয়ে নামলেই ইসলামী হাসপাতালে যাওয়ার আগেই নাসির টাওয়ার জিএইচপি ইলেকট্রনিক্স, আমাদের নিচতলা থেকে সম্পূর্ণ 5তলা গ্লাস করা ভবন আমাদের। ওকে, সো ফ্রেন্ডস, আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, এবং ওয়ালটন ফ্রিজের, যেটাকে আমরা বলি মাটি ও মানুষের ফ্রিজ। সো এবং আপনাদের একটা পরিচিত মুখ, দেখেন তো ভাইয়াকে চিনতে পারছেন কিনা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দীর্ঘ অনেক দিন ধরে দেখছি আপনি সততার সহিত ব্যবসা করে আসছেন। তো সেই ধারাবাহিকতা আমি আজকে আপনার কাছে চলে আসলাম আমার দর্শকদের সবচেয়ে কম প্রাইসে ওয়ালটন ফ্রিজ পৌঁছে দিব। অবশ্যই ইনশাআল্লাহ। তো আমার দর্শকদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে? জন্য যাতে এখন শীত পড়ে যাচ্ছে, তো সবাই মনে করে যে শীতের মধ্যে ফ্রিজ কিনবো কমের মধ্যে, তো অবশ্যই তাকে কমাই দিতে হবে। অবশ্যই আমি এতদিন ডিসকাউন্ট দিয়েছি 19%, এখন আপনার কাস্টমারের জন্য 20% ডিসকাউন্ট আছে। 20% দিবেন? 20% ডিসকাউন্ট, একদম বিশ্বাস করেন, এই জন্য আপনার কাছে আসছি। 20% ডিসকাউন্ট, এই জন্যই আপনার কাছে আসছি যে আমি আপনার অনেক নাম শুনছি যে ভাইয়ের কাছে গেলে কম প্রাইসে ফ্রিজ নেওয়া যায়। এবং হচ্ছে নিচতলা থেকে সম্পূর্ণ 5তলা পর্যন্ত আমার শোরুম। আমার এখানে আসলে 3টা ব্র্যান্ড পাবে। নিচতলা, দোতলা আমার ওয়ালটন আছে, 3তলায় ভিশন এবং 4তলা আমার সিঙ্গার আছে। ওয়ালটনই ফার্স্টে আমি বড়দের শুরু করি, কারণ আমাদের নিচে হচ্ছে একটু হট কালেকশনগুলো রাখি, আর দোতলায় হচ্ছে ছোট বড় মিলে রাখি। এটা হচ্ছে ডাবল ডোর, একটা নন ফোস্ট মডেল, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এটা কালারটা নতুন আসছে, আরেকটা ছিল ছিটা ছিটা কালার থাকতো, এখন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। এটা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতর চলে আসছে। ভিতরটা একটু দেখাই দিই, এই পার্টটা হচ্ছে ডিপ সম্পূর্ণ আর এই পার্টটা হচ্ছে নরমাল। ওয়ালটন কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে 100%, এবং আপনার প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে। আমি আসলে ফ্রিজের মধ্যে এ গ্রেড বি গ্রেডটা বলি না, কারণ কাস্টমার কনফিউশনের মধ্যে পড়ে যায়। বি গ্রেড হচ্ছে আপনার এখানে বি গ্রেড লেখা থাকবে, ডিসকাউন্ট প্রাইস লেখা থাকবে, এবং আপনার গ্যারান্টিগুলো থাকবে না এরকম। যেমন কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি আছে, এবং 1 বছরের মধ্যে যদি ফ্রিজ যদি কোনো বড় ধরনের সমস্যা হয়, আমরা ফ্রিজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, একদম রিপ্লেস করে দেওয়া হবে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয়। ওকে, আর এটা কন্ট্রোল একটু দেখাই দিই, ভিতর থেকে কন্ট্রোল হবে। এটা ভিতর থেকে কন্ট্রোল হবে, আর বাইরে যেটা টাচ সিস্টেম ওটা अवेलेबल আছে, দেওয়া যাবে। 619 এর মধ্যে মডেলগুলো अवेलेबल আছে, দেওয়া যাবে। এটা লিটার হচ্ছে 563 লিটার, এমআরপি হচ্ছে 91,990 টাকা। এতে 20% ডিসকাউন্ট দিচ্ছি 74,000 টাকা অনলি। এটা এখন কি বর্তমানে 74,000 টাকা? 20% ডিসকাউন্ট দেওয়ার পরে 74,000 টাকা, জি। এবং 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। ও আচ্ছা, 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি, জি। ওকে, তারপর দেখাবো হচ্ছে আপনার ফোস্ট নন ফোস্টের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে। এটা মডেল হচ্ছে 386 386 লিটার একটা ফ্রিজ। এটার মধ্যে আর 2টা কালার अवेलेबल আছে। এটা কিন্তু 60/40 একটা ফ্রিজ। 60/40, হ্যাঁ। উপরে হবে ডিপ এটা, আচ্ছা, আর নিচে হবে নরমাল। আর ডিপটাকে কিন্তু উপর থেকে কন্ট্রোল করতে পারবে, এবং ডিপের মধ্যে লাইট দেওয়া থাকবে, এবং নরমালটাও নিচে থেকে কন্ট্রোল করতে পারবে, এটাও লাইট দেওয়া আছে। মানে প্রিমিয়াম ফ্রিজ। হ্যাঁ, নন ফোস্ট হচ্ছে মানে আপনার খুব ভালো মানের একটা ফ্রিজ, খাবারের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সব দিকে বেটার আর কি। এটা ইনভার্টার টেকনোলজি থাকার কারণে বিদ্যুৎ বিল একদম সীমিত আসবে বড় ভাই। যেমন আপনার কাস্টমার নিজে বলে গেছে ভাই আমার 100-150 টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসে, তাও আমি একটু বেশি বলি যে 150-200 টাকার মধ্যে আপনার বিদ্যুৎ বিল থাকবে ইনভার্টার ফ্রিজগুলো আপনার। আর এটার এমআরপি হচ্ছে 59,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা। দেখেন 49,900 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। একবারে বলা যায় গ্লোবাল ব্র্যান্ডগুলোর মতো সেম করে ফেলছে ওয়ালটন এখন। বলা যায় গ্লোবাল ব্র্যান্ডে কিন্তু এই ধরনের ফ্রিজ দেখি আমরা, তো সেই জায়গায় আমাদের ওয়ালটনও কিন্তু
এই ফ্রিজ নিয়ে আসছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর এখন কিন্তু ওয়ালটনের ফ্রিজ সবার ঘরে ঘরে, সবার ঘরে ঘরে ওয়ালটন। আর ওয়ালটন আসার কারণে কিন্তু মানুষ একটা ফ্রিজ, একটা যে স্বপ্ন দেখে সেটা তো পূরণ করতে পারতেছে ওয়ালটনের জন্য। রাইট। এখন দেখাবো 380 লিটার মধ্যে ওয়ালটন ফোস্টের মধ্যে যে ফ্রিজটা সবথেকে বড়, এটা এবং জাতীয় 380 লিটার মধ্যে। হ্যাঁ, জাতীয় কালার, কালারটা খুব সুন্দর। এটার মধ্যে আর 3টা কালার अवेलेबल আছে। আচ্ছা, উপর হবে ডিপ, ডিপটা অনেক বড়, এটা তো অনেক বড় ফ্রিজ, নরমাল। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, আর অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, আপনারা এগুলো চাইলে নিতে পারেন, যার বড় ফ্যামিলি আছে। আর আমাদের অনেক ভাইরা আছে যারা ঢাকার বাইরে থাকে, দেশের বাইরে থাকে, প্রবাসী ভাইরা, তারা অ্যাডভান্স নিয়ে একটু ভয় পায়। আচ্ছা, যদি ভাই অ্যাডভান্স করতে ভয় লাগে তাও দেওয়া দরকার নেই, বলবেন ফ্রিজ পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কারণ প্রবাসীদের সাথে লেনদেন করে খুব ভালো লাগে, কারণ তারা একটু দেখা দামাদামিটাও করে না বেশি একটা, এবং যে একটা সুযোগ সুবিধা যে ভাই আপনি ফ্রিজ দিব পাঠিয়ে দেন, টাকা দিয়ে দিচ্ছি। এমনও কাস্টমার আছে ফুলটাকে আগে অ্যাডভান্স করে দিচ্ছে, পুরোটাকে পাঠিয়ে দেয়, পরে ফ্রিজ পাঠাচ্ছি। এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 41,300 টাকা অনলি। এটা 41,300, ওকে, 300 টাকাও বাদ, 41,000 টাকা, 41,000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 380 লিটারের মধ্যে, এটা ডিডি মডেল টাচ সিস্টেম। এটাতে একটু পার্সেন্টটা কম থাকে আমাদের বড়। তাও আপনাদের কাস্টমারকে নিরাশ করবো না, এটার মধ্যে ভালোটা পার্সেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি ভিতরটা দেখে দিই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। 60/40 বলা যায়। 60/40, হ্যাঁ 60/40 আর কি এটা। হ্যাঁ, 60/40, উপরে ডিপ, নিচে নরমাল। ওয়ালটনের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লের মধ্যে, সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আমরা নরমালি ফ্রিজগুলোতে এতদিন 15% দিচ্ছিলাম, আপনার কাস্টমারদের জন্য 17%, এটাতে 17% পাবে। এবং এটার এমআরপি হচ্ছে আপনার 53,390 টাকা। আপনার 17% দিলে মোটামুটি আপনার 44,000 টাকার মতো, 44,000 মতো আসে এটা। তো দেখেন আপনারা 44,000 টাকা হলে কত একটা আকর্ষণীয়, একদম প্রিমিয়াম বর্তমান যুগের তাল মিলিয়ে যে ফ্রিজগুলো আছে, এই ফ্রিজটা তার মধ্যে একটা। এটার মধ্যে যদি একটু ছোট দেখাই, এটা হচ্ছে 348 লিটার, মডেল হচ্ছে 3D8, এবং এটার মধ্যে আপনার এই ফ্রিজটা ডিপ হচ্ছে সেম, শুধু নরমালটা ছোট বড়। যাদের নরমাল ছোট ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা দেখতে পারে। এটাও টাচ সিস্টেম আছে। যদি ভিতরটা দেখে, এই হচ্ছে ডিপ, আচ্ছা, আর এই হচ্ছে নরমাল। আচ্ছা, একই রকম, হ্যাঁ, শুধু নরমালটা ছোট বড় আছে। হ্যাঁ, এটা আপনার 348 লিটার, এটাও ইনভার্টার টেকনোলজি। এটার বর্তমান এমআরপি হচ্ছে 51,690 টাকা। 17% ডিসকাউন্ট দিলে আপনার 42,000 সামথিং আসে আর কি। দেখেন 42,000 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন, এবং সারা বাংলাদেশে 1,000 টাকা ডেলিভারি করা সম্ভব। অবশ্যই। হ্যাঁ, আর আজকে কিন্তু সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, এবং ডিডি মডেল যেগুলো ডিসপ্লে, মানে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, এগুলিতে দেওয়া হচ্ছে 17%। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে 3D8 348 এর মধ্যে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা ইনভার্টার টেকনোলজি। এটার মধ্যে আপনার সলিড কালার, এরকম সিলভার কালার अवेलेबल আছে, এগুলো দেওয়া যাবে। যদি ভিতরটা দেখি, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক, খাবারের দুর্গন্ধ হবে না, ব্যাকটেরিয়া টেনশনের কিছু না, কোনো ব্যাকটেরিয়া এগুলো কিছু হবে না। একটা রান্না করা খাবার আপনি 3 থেকে 4 দিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন, কোনো ধরনের দুর্গন্ধ হবে না ইনশাআল্লাহ। প্রাইসটা হচ্ছে 50,190 টাকা, যদি 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দেওয়া 40,200 টাকা অনলি, মাত্র 40,200 টাকা। হ্যাঁ, দেখেন 40,200 টাকা, প্রায় কিন্তু 10,000 টাকা কমে গেছে বড় ভাই, 10 থেকে 11,000 টাকা কমে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে 3V0 341 লিটারের মধ্যে। এটার মধ্যে ডিডি ফ্রিজটা अवेलेबल আছে, ডিসপ্লে দেনে ওটাও দেওয়া যাবে। এটা মডেল হচ্ছে 3V0 341, ভিতরটা দেখাই, এবং ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ, ইনভার্টার। যদি এই আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল ডিপ 50-50। আপনার সাইডের পকেটগুলো খুব এটাতে ইউনিক করছে, এটা সবগুলোর মতো না, এটা একটু ইউনিক টাইপ করছে। হ্যাঁ, ইউনিক করছে এটা। বিল কোয়ালিটি ভালো। এটা এমআরপি হচ্ছে 48,490 টাকা, এটার এমআরপি 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসছে 38,800 টাকা অনলি, মাত্র 38,800 টাকা। হ্যাঁ, 38,800 টাকা হলে কত প্রিমিয়াম ফ্রিজটা নিতে পারবেন। আপনারা দেখছেন, এগুলো আপনারা খেয়াল রাখবেন। কালার अवेलेबल আছে, যে কোনো মডেল, মানে বা আমাদের যে ভিডিওর মধ্যে আমরা যে মডেলটা বলি বা লিটারটা বলি, সেটা বললে আমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে বলেন, বিভিন্ন ছবি কালার দিতে পারবো, যেটা চয়েস হবে ওটা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর প্রোডাক্ট নিয়ে ভয়ের কিছু নাই, আমার এটা স্থায়ী শোনো, আমি এখানে আপনার একটা খারাপ ফ্রিজ এখানে পলানোর কোনো আমাদের সুযোগ নেই এখান থেকে। আপনি দীর্ঘ অনেক দিন ধরে ব্যবসা করে আসছেন, আমি তো আগেই বললাম। এটা হচ্ছে আপনার 312 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3A2, এটাও 50-50 ক্যাপাসিটি। এটা আবার ইনভার্টার ছাড়া এটা। আচ্ছা, ইনভার্টার থাকলে অবশ্যই আপনি স্টিকার লাগানো থাকবে। এটা তো ডিডি মডেল, এটাও ডিডি মডেল। হ্যাঁ, ডিডি মডেল, এই ইনভার্টার ছাড়া, সামনে টাচ সিস্টেম সম্পূর্ণ করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। উপরে হবে ডিপ, আর নিচে হবে নরমাল 50-50 এর মধ্যে। নিচে নরমাল, হ্যাঁ, নিচে নরমাল। আচ্ছা, মডেল হচ্ছে 3A2। এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে। এটার দামটাও কম, এটা 47,990 টাকা এমআরপি। এটা 17% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 17% ডিসকাউন্ট আসছে মাত্র 39,800 টাকা। 39,800 টাকা। দেখেন 40,000 এর এরকম, 40,000 কত সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন। হ্যাঁ, দোতলা দেখে বলবে। ওকে ভাই, এবার হচ্ছে আমাদের ফ্রিজ দেখান ভাই। আমাদের ফ্রিজ বলতে এখন আমরা আছি দোতলায়, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ। আর এখানে ফার্স্টে শুরু করব ছোট ফ্রিজ দিয়ে, যারা ব্যাচেলর বা নিউ ম্যারিড যারা আছে, ছোট ফ্যামিলিদের জন্য, এবং কম বাজেটের মধ্যে একটা ফ্রিজ হয়ে যায়। যেমন কিছুক্ষণ আগে ফ্রিজটা বিক্রি করছে আপনার বংশালে, এটা সরি আপনার বনশ্রী। যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, আর এ হচ্ছে নরমাল 132 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 1B6,
50-50 থেকে একটু কম আছে এটা আর কি, মানে 45-55 এরকম হবে আর কি। এবং 5 স্টার রেটিং হওয়ার মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। এবং যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে 100% ফুড গ্রেড প্লাস্টিক, যে কারণ ওয়ালটন এখন প্রোডাক্টের মান খুব ভালো করছে, অনেক ভালো করছে। এবং আপনার সামনে টেম্পার গ্লাস আছে, ঝং ধরবে না। আগে একটা ঝঙের একটা ইয়া থাকতো, যে আগে ঝং ধরতো ফ্রিজে, এবং খাবার রাখলে খাবারের মধ্যে একটা ওই যে কি বলে আপনার ফাকুন্দাটা ব্যাটারি পড়ে যেত, এখন আর পড়বে না। হ্যাঁ, ফাঙ্গাস যেটা পড়বে না এখন, আর খাবারগুলো খুব ভালো থাকে। এমআরপি হচ্ছে 26,990, ডিসকাউন্ট দিয়ে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকার মতো আসবে। 21,700 টাকা। হ্যাঁ দেখেন 21,000 টাকায় হলে 21,700 টাকা হলে কিন্তু আপনার ওয়ালটন রেট সব 19% লাগা রাখছে আর কি। আচ্ছা আচ্ছা। এরপর দেখা হচ্ছে 1D4 157 লিটারের ফ্রিজ। এটাও আপনার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজে 3-4টা কালার অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ দেওয়া যাবে। এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল মডেল, হচ্ছে 1D4 157 লিটার ফ্রিজ। 157 লিটার, হ্যাঁ একটা ফ্রিজ এটা। কিন্তু দেখেন একটা মোটামুটি মিডিয়াম ফ্যামিলির জন্য এটা কিন্তু সুন্দর হয়ে যাবে অবশ্যই। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 28,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 23,200 টাকা অনলি। এটা 23,200 টাকা। হ্যাঁ, তারপর আপনারা 23,200 টাকা হলে এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। এবং এই যে দেখেন একটা গিফট আছে সামনে আপনাদের, দেখছেন এটা কিন্তু গিফট করে রাখছে, প্যাকেজ করে রাখছে আপনাদের। আইসেন ইনশাআল্লাহ, যত রোজা পারি করে দেব সম্মান ইনশাআল্লাহ। এটা হচ্ছে 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1A3। এটার মধ্যে 3-4টা কালার अवेलेबल আছে, সলিড কালার अवेलेबल আছে এটার মধ্যে। এই হচ্ছে আপনার এটা মেবি 50-50। হ্যাঁ এটা 50-50। আর এই হচ্ছে নরমাল ফ্রিজটা দেখেন 176 লিটারের মধ্যে, একদম একটা মানুষের চাওয়া পাওয়ার সব পূরণ হবে একদম অল্প বাজেটের মধ্যে অবশ্যই। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 32,490, 20% ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা অনলি মাত্র। এটা কি শুধু 26,000 টাকা? 26,000 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে অনলি 26,000 টাকা। 26,000 টাকা হলে কত আকর্ষণীয় একটা ফ্রিজ নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে বড় নিচে ডিপ, উপর নরমাল যারা নিতে যাচ্ছে। আচ্ছা ডিপ হ্যাঁ ড্রয়ার ফ্রিজ। এটা দেখাবো উপর হবে নরমাল আর কি, এবং কন্ট্রোলটা নরমাল থেকে হবে। আর এই পার্টটা হচ্ছে ডিপ আপনার, এই যে ড্রয়ার, এবং আপনার ড্রয়ার আছে, আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। আর এগুলো খুব ভালো করছে এটা, আমরা হাড় ভালো প্লাস্টিক করছে এগুলো। মডেল হচ্ছে 1H5। এটা হচ্ছে আপনার 207 লিটার। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 36,490 টাকা হচ্ছে, এটা এমআরপি 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট 29,200 টাকা অনলি মাত্র। 29,200 টাকা হলে আপনারা ওয়ালটনের এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এবার আরো একটা চমৎকার ফ্রিজ দেখাই, এই যে ফ্রিজটা দেখেন। এই ফ্রিজটা হচ্ছে আপনার 2.8, এটাও উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে। এটার মধ্যে কালার अवेलेबल আছে, যদি ভিতরটা দেখাই দিই। এই হচ্ছে আপনার নরমালটা, আর এই হচ্ছে আপনার ডিপ। এই ফ্রিজগুলো কিন্তু মফস্বলে অনেক ভালো চলে অবশ্যই, ভালো চলে অবশ্যই। হ্যাঁ, আপনি এখানে ছোট বড় মিলে 4টা ড্রয়ার আছে, 4টা ড্রয়ার আছে এগুলোর মধ্যে, আপনারা চাইলে কিন্তু মডেল হচ্ছে 2.8 223 লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে, প্রাইসটা হচ্ছে এমআরপি হচ্ছে 39,590 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 20% ডিসকাউন্ট দিয়ে 31,700 টাকা। 31,700 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। খুবই চমৎকার ফ্রিজ। তারপর দেখাবো হচ্ছে 2X1। এটা হচ্ছে আপনার 223 লিটার একটা ফ্রিজ। এটা আপনার উপরে নরমাল হবে এবং নিচে হবে ডিপ নিচে। আচ্ছা, এটা আপনার ছোট বড় তিনটা, এটা আবার নরমাল বড়, এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, আবার এখানে নরমালটা বড়, ডিপটা ছোট। ডিপটা একটু ছোট। হ্যাঁ, আপনারা এগুলো ড্রয়ার কাছে ইউজ করতে পারবেন, খুলে ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। আচ্ছা, আর ওয়ালটনের প্রত্যেকটা পার্টসই अवेलेबल আছে। আমাদের ঢাকার বাইরে কাস্টমারগুলো অনেক সময় মনে করে ঢাকা থেকে কিনতে সেই সার্ভিসটা কিভাবে পাবো। আচ্ছা, সার্ভিস হচ্ছে যে কোনো সমস্যা আপনার ঘরের লোকদের সার্ভিস করে দিয়ে আসবে, কিন্তু একটু 72 ঘন্টা সময় ধৈর্য ধরতে হবে। 72 ঘন্টার মধ্যে সার্ভিস আপনার ঘরে চলে যাবে, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 37,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 30,400 টাকা অনলি মাত্র। 30,400 টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। 30,400। তারপরে দেখেন আসলে ভাইয়ার এখানে আসলে কত ফ্রিজ যে আমি আপনাদের দেখায় শেষ করতে পারবো না। এটা হচ্ছে 2D4, এটা 244 লিটার একটা ফ্রিজ। কোনো রকম একটা ধারণা দিয়ে দিই যাতে কাস্টমার এসে দেখে নিতে পারে। এটা উপরে ডিপ হবে, নিচে হবে নরমাল। এটা নিচে না, একদম সম্পূর্ণ 50-50। এটা আপনার 50-50 এর মধ্যে। এবং যারা একটু নরমালটা এবং ডিপটা একটু লাম্বার মধ্যে একটু বড় চায়, মানে হ্যাঁ তাদের জন্য এই ফ্রিজটা। মডেল হচ্ছে 2D4, এমআরপি হচ্ছে এটা 39,990 টাকার এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 20% দিয়ে 31,900 টাকা পড়বে। 31,900 টাকা দেখেন কি বিশাল একটা ফ্রিজ নিতে পারবেন। তো আমি আপনাদের একটু আগে বলছিলাম ভিডিও শুরু করার আগে ভাইরা যে ভাই আমাদের ফ্রিজ দেখেন, এগুলো হচ্ছে আমাদের ফ্রিজ ভাই। হ্যাঁ, যদি আমাদের ফ্রিজ হয়ে থাকে তাহলে দেখা যায় ওয়ালটনের সব ফ্রিজে যেই প্রাইস আর যে ডিসকাউন্ট দিচ্ছি সবগুলোই আমাদের জন্য এখন, মানে যে ডিসকাউন্ট দেওয়ার কারণে যে প্রাইসটা চলে আসতেছে। এখন দেখা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে, কালার প্রিন্ট अवेलेबल আছে, এবং আমি ডিজাইন আছে। হ্যাঁ, এই ডিজাইনটা ওয়ালটনের 1 লাখ টাকার ফ্রিজের মধ্যে আছে। হ্যাঁ অবশ্যই। তো ঠিক ওই ডিজাইনটাই আপনারা দেখেন আজকে কয় টাকা দামের মধ্যে দিচ্ছে।
এটা হচ্ছে 250 লিটার 2 এর মধ্যে, এটা আবার নরমালি 50-50 এবং আর্টিকেলটা সব ভিডিওতে বলা হয় এটা সামনের খাবারটা এবং পিছনের খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয় দরজাটার কারণে। নিচে হচ্ছে নরমাল, আপনার নরমালি 50-50 এটা একদম সম্পূর্ণ 50-50 খুবই সুন্দর মধ্যে ফ্রিজটা, হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে, 500 যেরকম চড়া লাম্বার মধ্যে একটু ফ্রিজটা কিন্তু এটা থেকে কিন্তু ফ্রিজটা ছোট দেখাচ্ছে কিন্তু লম্বা, কিন্তু এটা মানে লিটার বেশি, দামও বেশি এটা। এটার এমআরপি হচ্ছে 40,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট অনলি মাত্র 32,800 টাকা অনলি মাত্র। তো দেখেন খুব যে একটা বেশি তাও না, আপনার 32,800 টাকা হলে আপনারা কত, মানে 1000 টাকা বেশি খালি দুইটার মধ্যে। কালার প্রিন্ট अवेलेबल আছে দুইটার মধ্যে, কালারটা একটু দেখেন অসাম একটা ফ্রিজ। তারপর কি দেখাবো হচ্ছে আপনার 2B6 এর মধ্যে, এটা একটু যারা ডয়ার ফ্রিজ বড় চাচ্ছে তাদের জন্য। এটা উপর হবে নরমালটা, উপরে নরমাল, হ্যাঁ ডিপটা একটু বড় হবে, যারা একটু বড় ডিপ বড় চায়, 4টা ডয়ার আছে বড় বড়, ডিপগুলো দেখাই। এই ডয়ারগুলো খুব ভালো জায়গা আছে ডয়ারগুলোর মধ্যে, অনেক বড় ডয়ারগুলো বড় এবং মোটামুটি আপনার দেখা যায় হিউজ পরিমাণ খাওয়া রাখা যাবে। এই ফ্রিজগুলো যেমন ফসলের যেমন চাহিদা, আপনার ওই রেস্টুরেন্টের জন্য ভালো, কারণ ওই আপনার ভোক্তাধিকার যে ঝামেলা করে সব খাবার একসাথে কেন রাখছে, এই জন্য ফ্রিজগুলো ভালো নিচ্ছে আর কি। এটা মডেল হচ্ছে 2B6, এমআরপি হচ্ছে 40,490 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। বাইরের উপর লেখা আছে 20%, আর সবসময় 19% দিয়ে আসতেছি আমরা, আজকে 20% আপনাদের জন্য এই জন্য আবার দিচ্ছি আমি ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা অনলি মাত্র। এটা দেখেন 32,400 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। কালার প্রিন্ট अवेलेबल আছে, কালার প্রিন্ট কিন্তু अवेलेबल আছে। এছাড়াও যদি আপনাদের কোনো কালার কোয়ারি থাকে আপনার বাইরে ফোন অবশ্যই ইনশাআল্লাহ কালেক্ট করে দিবে। এটা হচ্ছে আপনার 2E4, এটা হচ্ছে 268 লিটার একটা ফ্রিজ, এই ভিতরটা দেখাই। এই হচ্ছে নরমাল, আচ্ছা এটা আপনার ডয়ার ফ্রিজ, এটা ডয়ার ফ্রিজ, হ্যাঁ এইটা দিয়ে ডয়ার ফ্রিজ শেষ আর কি। এই যে আপনার নিচে ডয়ার থাকবে, এটা আবার যারা একটু নরমালি দুইটাই বড় লাগবে তাদের জন্য একটা বড় আছে, নরমালটা মোটামুটি ভালো বড় আছে। 268 লিটার, এমআরপি হচ্ছে 43,990 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র আসতেছে 35,200 টাকা অনলি। 35,200 টাকা হলে আপনারা এই ফ্রিজটা এটার মধ্যে সামনে টাচ সিস্টেম হবে, সেই ক্ষেত্রে দামটা একটু বাড়বে তখন আবার। আচ্ছা ডিজিটাল যেটা ওটাও আছে, একটু দাম বাড়বে, এটা একটু প্রাইস বাড়বে আর কি। তারপর দেখাবো হচ্ছে 3D7, খুবই চাহিদাফুল একটা ফ্রিজ, 50-50 এর মধ্যে, হ্যাঁ খুবই চাহিদাফুল। ভিতরে আপনার লাইট থাকবে, ডিপও লাইট হবে এবং নরমালও লাইট হবে এটা। ও আচ্ছা আচ্ছা। আর যে বড় ডিপ, মোটামুটি এই ফ্রিজ নিলে আর আলাদাভাবে ডিপ নেওয়ার চিন্তা করতে হবে না, দরকার পড়বে না। আর এই হচ্ছে আপনার নরমালটা। এই ফ্রিজটা কিন্তু একটু প্রিমিয়াম না, হ্যাঁ এই ফ্রিজটা আসছে নতুন, ডিপ নরমাল দুইটাতে লাইট আছে। এর মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে, ব্ল্যাক কালার আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 48,690 টাকা হচ্ছে এটার এমআরপি, 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 39,000 টাকা। 39,000 টাকা হলে আপনারা এটা কিন্তু অনেক বড় ফ্রিজ। প্রত্যেকটা মানে বড় ফ্রিজ যেগুলো মোটামুটি 9,000 10,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে অলরেডি। আচ্ছা আচ্ছা। তারপর দেখাবো 341 এর মধ্যে, এটা নিচে দেখাইছি, এটা একটা কালার আর কি, এটা দেখাই দিই। এটা হচ্ছে 341 এর মধ্যে, সম্পূর্ণ প্লেনের মধ্যে। আসলে ওয়ালটন হচ্ছে দরজার জন্য দাম কম বেশি, যেমন এই দরজাটার জন্য একটু দাম বেশি, যদি বর্ডার হয় দাম কম হবে, দাম কম হবে। এটা 341 এর মধ্যে ইনভার্টার টেকনোলজি, এমআরপি হচ্ছে 47,490 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র অনলি 38,000 টাকা। এটা কি 38,000 টাকা? এত কালার প্রিন্ট अवेलेबल আছে, হ্যাঁ এত বড় ফ্রিজ। ভিতরটা দেখাই দিই, আমি ভিতরটা দেখান। এই হচ্ছে নরমাল, এই হচ্ছে ডিপ, অনেক বড় ফ্রিজ, আরো প্রিমিয়াম করছে, বিল কোয়ালিটিটা কিন্তু আরো প্রিমিয়াম। ডিপও যেমন বড়, নরমালও যেমন বড়। এটা ওই যে অনেকে চায় না যে আমার একটু শক্তপোক্ত ফ্রিজ দেন, এটা নিতে পারো, অবশ্যই। তারপর দেখাবো যারা দোকানে আছে, দোকানের বেভারেজ কুলার কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য তাদের ফ্রিজটাও রাখা হয়। এটা হচ্ছে 260 লিটারের মধ্যে, এটা থেকে যেটা বড় 440 লিটার ওটাও अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রিজটা, এটা হচ্ছে কারো দোকানের জন্য, বিজনেসের জন্য। হ্যাঁ অবশ্যই, আপনার সাইডে লাইট করা আছে এবং খুবই সুন্দর একটা ফ্রিজ। এবং এইসব ফ্রিজের একটা দোকানদার কোম্পানি থাকে বিদ্যুৎ বিল অনেক আসে, আর ওয়ালটনের ফ্রিজটা হচ্ছে আপনার যদি লাইটগুলো অফ রাখা হয় তাহলে মোটামুটি আপনার 600-700 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না, 600 টাকার বেশি আসবে না। কারণ এইসব ফ্রিজ এমনি বিদ্যুৎ বিল একটু বেশি আসে, কিন্তু ওয়ালটনটা যেভাবে তৈরি এবং যেভাবে 5 স্টার রেটিং করা এগুলোর মধ্যে অটো টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এমআরপি হচ্ছে 57,990 টাকা হচ্ছে এটার এমআরপি, এটা তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে, ওকে মাত্র 46,500 টাকা, মাত্র 46,500 টাকা। এর মধ্যে কালার अवेलेबल আছে এটার মধ্যে, সাইডে যেমন ব্ল্যাক, ওটা হবে আপনার অ্যাশ। কিন্তু ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ ফ্রিজটা খুবই ভালো এবং খুবই রানিং, এটা খুবই ভালো চলছে ফ্রিজগুলো দেখি, কিন্তু ওয়ালটনের এই ফ্রিজটা ভালো করছে। হ্যাঁ অবশ্যই। তারপর একটু দেখাই আপনার 307 এর মধ্যে, 307 জাতীয় ফ্রিজ, জাতীয় কালার 50 এর মধ্যে, অবশ্যই 50 এর মধ্যে। আর যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার অনেক বড় ডিপ, হ্যাঁ পাশেও যেরকম চওড়া ডিপটা, ভিতরে গভীরতা খুব ভালো, গভীরতা অনেক বেশি। এই হচ্ছে নরমালটা, নরমালি 50-50, 307 লিটারের মধ্যে। মডেল হচ্ছে 3X7GD XX, এমআরপি হচ্ছে 44,990 টাকা, যাতে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসতে আসতে 36,000 টাকা অনলি মাত্র। দেখেন 36,000 টাকা, অনলি 36,000 টাকা। দেখছেন কত বড় ফ্রিজ, অনেক বড়। তো এইগুলি মফস্বলে বেশি চলে, মানে ঢাকার বাইরে যারা আছে না ওরা এগুলো পছন্দ। বর্ডারলেসের মধ্যে যেমন এটা বর্ডার ছিল, এটা হচ্ছে বর্ডারলেস, এজন্য দামটা একটু কমবে, বাড়বে। এটা এক কালারের মধ্যে প্রিমিয়াম ফ্রিজ, ভিতরটা সেম থাকবে, তাও দেখাই দিচ্ছি।
এই হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, শুধু বর্ডারটার জন্য 500 টাকা দাম বাড়বে এটা। ওটা যেমন ছিল 36,000, এটা হবে 36,500। আচ্ছা, সেতটুকু। আর এরপর দেখাবো 312 লিটারের মধ্যে, এটা মডেল হচ্ছে 3A2 GDEL মডেল, 312 লিটার। যদি ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা 50-50 এবং কালার প্রিন্ট अवेलेबल আছে। এই যে আমি একটু দেখাই বিল্ড কোয়ালিটির গুলো একটু দেখেন। ডয়ারে যেমন আপনার ডিপের মধ্যে পকেট থাকবে, নরমালও পকেট থাকবে এটা। সো আমি দর্শকদের বলবো যে ওয়ালটন কিন্তু আসলে আমাদের দেশি পণ্য হলেও গ্লোবাল পণ্যের সাথে কিন্তু ওরা কম্পেয়ার করছে। হ্যাঁ, অবশ্যই কম্পেয়ার করতেছে এখন। কম্পেয়ার করতেছে। সো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো দেখতে পারেন, খুবই ভালো মানের ফ্রিজ। এর এমআরপি হচ্ছে 45,490 টাকা, এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি 36,400 টাকা অনলি। 36,400 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে আরেকটা ফ্রিজ দেখাই, এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার। 316 লিটারের মধ্যে, এটাও একবারে সলিড কালারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। ইনভার্টার টেকনোলজির ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা নরমাল একটু বড়, ডিপটা একটু ছোট। ইনভার্টার ফ্রিজের মনে ডিপটা একটু ছোট হয়। ইনভার্টার বলতে কি মানে ইনভার্টারের মধ্যে সবগুলো 4060, জাস্ট একটা মডেল যেটা দেখালাম সেই শিফট আগে ওটা হলো 50-50, বাকি সবই আপনার 4060। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,990 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র এটা 36,800 টাকা অনলি। এটা 36,800। হ্যাঁ, ওকে। তারপর দেখাবো আপনার মডেল হচ্ছে 2S2 282 লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু খুবই ছিল না, এই জন্য আমি আবার আনাইছি এটা। কারণ এটা আপনার দরজা ডিজাইনটা খুব ভালো লাগে, যারা টার্গেট ফ্রিজ নিতে চায় তারা মানে বিসিএম ডোরের ফ্রিজ যারা পছন্দ করে তাদের জন্য 2S2 282 লিটার। এটা মোটামুটি বাজেট কমের মধ্যে ফ্রিজ বড়। এটা ডিপটাও যেরকম গভীরতা, নরমালটাও বড়, ভালো মানের একটা ফ্রিজ আর কি এটা। আচ্ছা, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে এমআরপি হচ্ছে 39,990 টাকা এমআরপি। 20% ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় আপনার 8,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাবে এটাতে আর কি। আচ্ছা, মাত্র 32,000 টাকা। 32,000 টাকা, মাত্র 32,000। তো দেখেন ওল্ড ইজ গোল্ড, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। হ্যাঁ, মোটামুটি বড় ফ্রিজের মধ্যে কিন্তু অনেক বড়, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। চিন্তা করিনি এত কম যাবে ফ্রিজের দাম এটা। আচ্ছা, তারপর দেখো আপনার 282 এর মধ্যে গ্লাস ডোরের মধ্যে যারা চাচ্ছে একদম সলিড কালারের মধ্যে, ফুল নিলে ফুল अवेलेबल আছে এর মধ্যে। কারণ এক কালারগুলো ডিসপ্লেতে রাখার চেষ্টা করি বেশি, কারণ কাস্টমার এগুলো চায় বেশি, এক কালার চায়, সলিড কালার খোঁজে। এই হচ্ছে আপনার 282 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। মোটামুটি ভালো একটা ফ্রিজ, রানিং ফ্রিজ। এটা এমআরপি হচ্ছে 41,990 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছি আমি। আপনার 20% ডিসকাউন্ট আসতেছে অনলি মাত্র এটা 33,600 টাকা অনলি। এটা 33,600 টাকা। হ্যাঁ, দেখেন 33,600 টাকায় কত বড় একটা ফ্রিজ নিতে পারবেন। আবার এই দেখেন আবারও 1 লাখ টাকার ফ্রিজের মডেল চলে আসছে রিজনেবল প্রাইস। মডেল হচ্ছে 2B3 223 লিটার একটা ফ্রিজ। এটা ফ্রিজটা খুবই রানিং একটা ফ্রিজ, কারণ ডিপ নরমাল দুইটাই 50-50 এবং আরটি কুলিং সিস্টেম দেয়া আছে, এবং আপনার ডিপে লাইট, নরমাল লাইট, মানে সবকিছু একটা ফ্রিজের মধ্যে সব দেওয়া। মানে আমি ড্রয়ারটা খুব আপডেট করছে, দেখতে খুব একটা ভালো লাগে। 1 লাখ টাকার ফ্রিজে ভাই এই ফিলটা আছে না? আছে অবশ্যই। তো ওই এখন এই প্রাইসটা বলেন এই ফ্রিজের। আমি দর্শকদের বলি ডিসকাউন্ট প্রাইস, কোম্পানি প্রাইস হচ্ছে 37,790, ডিসকাউন্ট দিয়ে 30,200 টাকা মাত্র। দেখেন 30,200 টাকা হলে আপনার 1 লাখ টাকার ফ্রিজের ফিলটা নিতে পারবেন। ওয়ালটনের 1 লাখ টাকার ফ্রিজে ভাই এই ফিলটা আছে। অবশ্যই, এটার মধ্যে আবার সলিড কালার আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, এর মধ্যে দেওয়া যাবে अवेलेबल। প্রাইস কি একই পড়বে? প্রাইস একই পড়বে। আপনার কালারের জন্য কোনো দাম বেশি না চিন্তা করতে হবে না, কালার জন্য সব দাম। তো আবার ওই যে বিভিন্ন প্রাইসে আবার দাম বাড়ায় কমায়, এইজন্য জিজ্ঞেস করলাম। দাম পারবে না, যার যেটা লাগবে শুধু নিয়ে যাবেন। কালারের জন্য যেটা কোনো দাম লাগবে না। সবাই এটা কত বললেন? 30,200 টাকা অনলি। দেখেন 30,200 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। যারা আসলে একটা ছোট ফ্রিজ নেবেন ভাবছেন, আপনারা এই ফ্রিজটাকে দেখেন, আমি আপনাদের সাজেশন দিলাম, এই ফ্রিজটা ভালো, খুব রানিং একটা ফ্রিজ। হ্যাঁ, আর দেখো এখন দেখো নন ফোস্টের মধ্যে, এটা হচ্ছে 2A7, এটার মধ্যে ব্ল্যাক কালার अवेलेबल আছে। ব্ল্যাক আছে না? কোথাও পাবেন না, কিন্তু দেওয়া যাবে, আমার কাছে আছে, দেওয়া যাবে। মডেল হচ্ছে 2A7, উপরে হবে ডিপ আর নিচে হবে নরমাল, সম্পূর্ণ নন ফোস্টের একটা ফ্রিজ। মডেল হচ্ছে 2A7, এবং আমরা ডিপ নরমাল দুইটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, এবং বডিতে কোনো আইজ হবে না এটা। আচ্ছা, এটা 290 টাকা, যাতে 20% ডিসকাউন্ট দিচ্ছে 32,000 টাকা অনলি মাত্র। 32,000 টাকা হলে বলা যায় একটা গ্লোবাল ব্র্যান্ডের মতো আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। অবশ্যই, এবং খুবই ভালো একটা সার্ভিস দিচ্ছে এই ফ্রিজটা। এবং এই ফ্রিজটা আমি যতগুলো বিক্রি করছি, ফ্রিজটা কোনো কোম্পানি এ পর্যন্ত আমি পাইনি। এই বিগত 5-6 বছর যত ফ্রিজ এগুলো বিক্রি করছে, একটা কোম্পানি পর্যন্ত আসেনি। না, ফ্রিজগুলো আসলে ভালো করছে ওয়ালটন। এবং আপনার তারপর দেখাবো 213 লিটারের মধ্যে, এই ফ্রিজটা খুব চাহিদা, ছোটোর মধ্যে যারা একটু ডিপ বড়, নরমাল বড় চাচ্ছে, কালার প্রিন্ট अवेलेबल আছে। এটা হচ্ছে বর্ডার ছাড়াটা, কেউ যদি এটার মধ্যে বর্ডারটা নেয়, একটু ডেলিভারি করছে, ডিসপ্লেতে না এখন দেখাতে পারতেছি না। উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। যদি কেউ বর্ডার ছাড়া নেয় সেক্ষেত্রে দামটা বাড়বে, এবং বর্ডার নিলে দামটা আর একটু কমবে। আচ্ছা, এটা হচ্ছে 2A3 GDDL একটা মডেল, 34,990 টাকা এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 28,000 টাকা। 28,000 টাকা, এবং যারা বর্ডার নিবে তাদের জন্য আরো 400 টাকা কমবে তখন এটা। আচ্ছা। সো দেখেন 28,000 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। আর ভাই আপনি একটু জানান, আমি একটু দর্শকদের দেখাইছি আপনারা এখানে আসলে যে কিভাবে দেখে শুনে নিতে পারবে। এই দেখেন ভাই, আমি কিন্তু ফার্স্ট ফ্লোরেতে ভিডিও করে আসলাম, এখন সেকেন্ড ফ্লোরে আছি। এই দেখেন আমরা উপরে সেকেন্ড ফ্লোর,
এখানে আসলে আপনারা মনে করেন গ্যালারি দেয়া আছে, একটা এটা পছন্দ হয় না এটা পছন্দ হবে, এটা পছন্দ হয় না এটা পছন্দ হবে, ওইটা পছন্দ হয় না ওইটা পছন্দ হবে, লাস্ট পর্যন্ত ভাইয়ের কাছে যাবেন, কম প্রাইসে ফ্রিজ নিয়ে যাবেন। এখন শুধু ভিডিও লাস্ট একটা ধামাকা দিব, 3 তলা নিয়ে আর কি, যা ছোটটা ধামাকা, যেটা ভিডিওর আকর্ষণ 14500 টাকা ফ্রিজ দিব, 14500 টাকা ফ্রিজ দিব। তো দেখেন আপনার কাস্টমার লাগে আরো 200 কম, 14300 টাকা ফ্রিজ দিব এখন, 14300 টাকা। আমরা কিন্তু এখন আবার 3 তলায় যাচ্ছি, 14000 টাকায় ফ্রিজ ভাবা যায়। এই যে মাত্র 14300 টাকা আপনার কাস্টমারদের জন্য। গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবে, পার্টসের গ্যারান্টি 4 বছর, 5 বছর ওয়ারেন্টি পাবে এবং 1 বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবে এটার মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই দিই, তো দেখেন এই পার্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ হিসেবে ইউজ করতে পারবে এটা। হ্যাঁ, এই পার্টটা সম্পূর্ণ ডিপ হিসেবে ইউজ করতে পারবে। আর নিচের পার্টটা সম্পূর্ণ হচ্ছে নরমাল, নিচের পার্টটা। আর নিচে যা দেখতেছেন এটা হচ্ছে নরমাল, হ্যাঁ, আপনার ডিপটা হিসেবে ইউজ করতে পারবে। মোটামুটি ফার্মেসি বা সিঙ্গেল লোক থাকে না, একজন ব্যাচেলর একজনের জন্য, হ্যাঁ ওনাদের জন্য এটা মোটামুটি ভালো একটা স্টুডেন্ট যারা আছে। এখানে দেখা যায় ক্যান্টেন বোতল যেগুলো আছে সেগুলো রাখতে পারবে, এখানে আপনি কিছু সংগ্রহ করতে পারবে, মোটামুটি ভালো প্রেস আছে এটার মধ্যে। এবং আপনারা বিল্ড কোয়ালিটি দেখেন খুব ভালো। হ্যাঁ, আসলে এত ছোট এত কম দাম, প্লাস্টিক কোয়ালিটি বলেন বা ওদের ফিনিশিংটা দেখলে এখন আমার একদম বলা যায় যে ওই যে গ্লোবাল ব্র্যান্ড যেটা বলতেছিলেন বারবার, হ্যাঁ ওদের সাথে কম্পেয়ার চলতেছে, হ্যাঁ কম্পিটিশন চলে অবশ্যই। সো আপনারা চাইলে কিন্তু ওয়ালটনের এই ফ্রিজটা নিতে পারেন, এর প্রাইস হচ্ছে 14300 টাকা অনলি। হ্যাঁ, এবং এখানে আমাদের 3 তলা হিউজ ডিপের কালেকশন আছে, আসলে ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর দেখেন এখানে কিন্তু হিউজ ডিপের কালেকশন আছে। সো আপনারা আসলে ডিপের প্রাইস গুলো বললাম না, আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই কালার अवेलेबल আছে না? ওকে। সো ভাই আজকে তো অনেক চমক দেখলাম। অবশ্যই করবে। আর আপনারা ফ্রিজের পাশাপাশি আর কি কি বিক্রি করেন? আমাদের এখানে ফ্রিজের পাশাপাশি আমার এখানে মোট 4 থেকে 5টা ব্র্যান্ডের টিভি আছে। ওয়ালটন, ভিশন। হ্যাঁ, আমাদের এখানে আপনার ওয়ালটন, ভিশন, সিঙ্গার মোটামুটি 24 থেকে শুরু করে 50-65 পর্যন্ত अवेलेबल আছে আমাদের কাছে। আচ্ছা, স্মার্ট টিভি গুলো পাওয়া যায়, স্মার্ট অ্যান্ড্রয়েড সবকিছু আমাদের কাছে अवेलेबल আছে। এখানে কিন্তু সকল প্রকার স্মার্ট টিভি গুলো পাবেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড টিভি, প্রত্যেকটা টিভিতে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, প্রত্যেকটা টিভিতে ডিসকাউন্ট পাবেন। বিশেষ করে আপনারা আসেন। আর স্মার্ট টিভি ছাড়া আর কি কি পাওয়া যায়? স্মার্ট টিভি ছাড়া আমাদের এখানে এসি আছে এবং ইলেকট্রিক চুলা বলেন, ওভেন বলেন, ইলেকট্রিক যা লাগবে আপনার ঘরে সব, ইলেকট্রনিক্স এর হোম অ্যাপ্লায়েন্স যা আছে সব, এভরিথিং সব আমার এখানে আছে। হ্যাঁ, তো দেখেন আপনারা আসলে কি ওই যে আমরা কি বলবো, ভাইয়ার এই শোরুমটাকে আমার কাছে কেমন জানি ওই যে সুপার শপ টাইপ লাগতেছে। বিষয় আমি বলতে নিছিলাম, আমি ভিডিওতে বলি এইভাবে যে আমার শোরুমটা হচ্ছে ওই যে বসুন্ধরা সিটির মতো, যে একটা সেখানে গেলে অনেকগুলো ব্র্যান্ড পাওয়া যায়, তো আমার এখানে আসলে মোটামুটি সবগুলো ব্র্যান্ড এখানে পাবেন। যেমন দেখেন আমি ফ্রিজের ভিডিও করতে আসছি, এখানে দেখি টিভি দেখাইতে গেছি দেখি হোম অ্যাপ্লায়েন্স, তাহলে সুপার শপই হয়ে গেল। রাউটার মানে কি নাই, এখানে সব আছে। আপনারা চলে আসবেন ভাইয়া শোরুমে। আর এই শোরুমটি কিন্তু সম্পূর্ণ 5 তলা, এবং 5 তলায় আপনারা একদম ঘুরে দেখে শুনে কিনতে পারবেন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা কি? অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনগণ ঢাল দিয়ে নামলেই ইসলামী হাসপাতালে যাওয়ার আগেই নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, আমাদের নিচতলা থেকে সম্পূর্ণ 5 তলা গ্লাস করা ভবন আমাদের। ওকে।